শফিকুল ও সার্জিনা বৃষ্টিতে লেখা ভালোবাসা 30 মিনিটের রোমান্টিক ও বেদনাদায়ক গল্প বর্ণনাকারী ধসের পা গ্রামের ছেলে শফিকুল আর বালাবুদ গ্রামের মেয়ে সার্জিনা। একই আকাশের নিচের থেকেও তাদের পৃথিবী ছিল আলাদা। কেউ কাউকে চিনত না, জানত না। একদিন এই অচেনা মানুষটি তার জীবনে সবচেয়ে আপন হয়ে উঠবে। সেদিন ছিল বর্ষার বিকেল, আকাশ কালো মেঘে ঢেকে গিয়েছিল। হঠাৎ ঝমঝম করে বৃষ্টি নামলো। সার্জিনা রাস্তার পাশে দাঁড়িয়ে বৃষ্টির হাত থেকে বাঁচার চেষ্টা করছিল। তার হাতে কোনো ছাতা ছিল না। ঠিক তখনই রাস্তা দিয়ে আসছিল শফিকুল। শফিকুলের কণ্ঠ, আপনি এখানে একা দাঁড়িয়ে আছেন কেন? বৃষ্টিতে তো ভিজে যাবেন। সার্জিনার কণ্ঠ, বৃষ্টি থামার অপেক্ষা করছি, কিন্তু মনে হচ্ছে আজ আর থামবে না। শফিকুল নিজের ছাতাটা সার্জিনার হাতে দিয়ে বলল, শফিকুল আপনি এটা নিন। সার্জিনা, আর আপনি? শফিকুল, আমি একটু ভিজলেই বা কি হবে? সার্জিনা অবাক হয়ে ছেলেটার দিকে তাকিয়ে রইল। সার্জিনা, আপনার নামটা জানতে পারি? শফিকুল। শফিকুল। সার্জিনা, আমি সার্জিনা। শফিকুল হেসে বলল, শফিকুল, তাহলে আজ থেকে অন্তত দুজন অচেনা মানুষ একে অপরের নাম জানালো। সার্জিনার মুখে ছোট্ট একটা হাসি ফুটে উঠল। সেদিন তারা দুজনেই জানত না এই ছোট্ট পরিচয় একদিন তাদের জীবন বদলে দেবে। দ্বিতীয় দেখা। কয়েকদিন পর সার্জিনা আবার সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ সামনে শফিকুলকে দেখে থেমে গেল। সার্জিনা, আপনার ছাতাটা। শফিকুল, আপনি এতদিন ধরে এটা রেখে দিয়েছিলেন? সার্জিনা, ফেরত দেওয়ার জন্যই তো। শফিকুল ছাতাটা নিয়ে মুস্কি হেসে বলল, শফিকুল, আপনি চাইলে এটা আপনার কাছেই থাকতে পারত। সার্জিনা, শফিকুল, কারণ ছাতাটা আপনার হাতে থাকলে হয়তো আবার আপনার সঙ্গে দেখা হওয়ার একটা অজুহাত থাকবে। সার্জিনা লজ্জায় মাথা নিচু করে ফেলল। সেদিন প্রথমবার তার বুকের ভেতর অদ্ভুত একটা অনুভূতি হলো, বন্ধুত্ব থেকে ভালোবাসা। দিন যেতে লাগলো, কখনো রাস্তার পাশে দেখা, কখনো বাজারে, কখনো দূর থেকে চোখে চোখে কথা। শফিকুল প্রতিদিন সার্জিনার সঙ্গে কথা বলার অজুহাত খুঁজত। শফিকুল, আজ এত চুপচাপ কেন? সার্জিনা, আপনি পাশে নেই বলে। শফিকুল কিছুক্ষণ চুপ করে থেকে বলল, শফিকুল, আমি যদি সবসময় পাশে থাকি সার্জিনা, তাহলে হয়তো আমি আর কখনো একা লাগতে দেব না। সেদিন দুজনের চোখে চোখ পড়ল। কেউ মুখে ভালোবাসি বলেনি, কিন্তু দুজনেই বুঝে গেল ভালোবাসা শুরু হয়ে গেছে। ভালোবাসার প্রতিশ্রুতি। এক সন্ধ্যায় নদীর পাড়ে বসেছিল তারা। সূর্য ডুবে যাচ্ছিল। শফিকুল ধীরে করে বলল, শফিকুল, সার্জিনা, একটা কথা বলবো? সার্জিনা, বলুন। শফিকুল, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। সার্জিনা কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর আস্তে করে বলল, সার্জিনা, আমি অনেক আগেই তোমাকে ভালোবেসে ফেলেছি। শফিকুলের চোখে আনন্দের জেলে। শফিকুল, তাহলে আমাকে ছেড়ে যাবে না তো? সার্জিনা, না, যতদিন বাঁচবো তোমার হাত ধরে থাকবো। শফিকুল তার হাতটা শক্ত করে ধরে বলল, শফিকুল, আমিও কথা দিচ্ছি তোমার চোখে কখনো পানি আসতে দেব না। কিন্তু তারা কেউ জানত না একদিন সেই চোখের পানি থামানোর ক্ষমতা শফিকুলে আর থাকবে না। তাদের সংসার সময়ের সঙ্গে তাদের ভালোবাসা পূর্ণতা পেল। শফিকুলের বাড়ি ধসের পার, সার্জিনার বাড়ি বালাভূত। দুই গ্রামের দূরত্ব পেরিয়ে তারা একসঙ্গে সংসার শুরু করল। ছোট্ট ঘর, কম টাকা, কিন্তু ভালোবাসার কোনো অভাব ছিল না। সার্জিনা রান্না করত, শফিকুল কাজ থেকে ফিরে এসে দরজায় দাঁড়িয়ে বলতো, শফিকুল, সার্জিনা, তোমাকে না দেখলে আমার সারা দিনটাই অসম্পূর্ণ লাগে। সার্জিনা, এত ভালোবাসা কোথায় পাও? শফিকুল, তোমার কাছ থেকেই তো। দুজনেই হেসে উঠত। কিছুদিন পর তাদের ঘরে এলো একটি ফুটফুটে মেয়ে। তার নাম রাখা হলো সাদিকা। সাদিকার আগমন। শফিকুল সাদিকাকে কোলে নিয়ে সার্জিনাকে বলল, শফিকুল, দেখো সার্জিনা, আমাদের ভালোবাসা সবচেয়ে সুন্দর উপহার। সার্জিনা, আমাদের পৃথিবীটা আজ সম্পূর্ণ হয়ে গেল। সাদিকা বড় হতে লাগলো। একদিন ছোট্ট সাদিকা বাবার কাছে এসে বলল। সাদিকার কণ্ঠ, বাবা, তুমি আমাকে কোথাও নিয়ে যাবে? শফিকুল, কোথায় যাবে আমার রাজকন্যা?
সাদিকা, যেখানে তুমি যাবে। শফিকুল মেয়েকে বুকে জড়িয়ে বলল। শফিকুল, তাহলে আমি যেখানে যাব আমার সাদিকাও সেখানে যাবে। সার্জিনা দূর থেকে তাকিয়ে হাসছিল। তাদের সংসারে তখন শুধু হাসি আর ভালোবাসা। কিন্তু একদিন এক বর্ষার রাতে শফিকুল হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। সার্জিনা ভয় পেয়ে গেল। সার্জিনা, শফিকুল তোমার কি হয়েছে? শফিকুল, কিচ্ছু না, একটু শরীর খারাপ। কিন্তু কয়েকদিন পর তার অসুস্থতা আরো বেড়ে গেল। সার্জিনা তাকে নিয়ে চিকিৎসার জন্য ছুটতে লাগলো। রাতের পর রাত সে শফিকুলের পাশে বসে থাকতো। সার্জিনা, তুমি সুস্থ হয়ে যাও, আমার তোমাকে অনেক কথা বলা বাকি। শফিকুল, কি কথা? সার্জিনা কাঁদতে কাঁদতে বলল। সার্জিনা, তুমি জানো না তোমাকে হারানোর ভয়টা কত বড়। শফিকুল দুর্বল ভাবে তার হাত ধরে বলল। শফিকুল, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। শেষ এক রাতে বাইরে প্রচন্ড বৃষ্টি শুরু হলো। জানালায় বৃষ্টির শব্দ, ঘরের ভিতর নিস্তব্ধতা। সাদিকা ঘুমিয়ে আছে। সার্জিনা শফিকুলের পাশে বসে তার হাত ধরে আছে। সার্জিনা, শফিকুল চোখ বন্ধ করো না। শফিকুল, সার্জিনা, সার্জিনা, হ্যাঁ শফিকুল, সাদিকাকে খুব ভালো রেখো। সার্জিনা বুক কেঁপে উঠল। সার্জিনা, এমন কথা বলছো কেন? তুমি কোথাও যাবে না। শফিকুল মৃদু হেসে বলো। শফিকুল, আমি যদি কোনোদিন তোমার পাশে না থাকি মনে করবে আমি তোমার হৃদয়ের মধ্যেই আছি। সার্জিনা, না, আমি এসব শুনতে চাই না। শফিকুল শেষবারের মতো সার্জিনার দিকে তাকাল। শফিকুল, আমি তোমাকে খুব ভালোবাসি। তারপর তার হাতটা ধীরে ধীরে নিস্তেজ হয়ে গেল। সার্জিনা। শফিকুল কোনো উত্তর নেই। সার্জিনা। শফিকুল, আমার দিকে তাকা। বাইরে তখন আরো জোরে বৃষ্টি পড়ছিল। সার্জিনা চিৎকার করে কাঁদতে লাগলো। শেষ বৃষ্টির গল্প। সকাল হয়ে গেল কিন্তু শফিকুল আর উঠল না। সার্জিনা জানালার পাশে বসেছিল। সাদিকা মায়ের কাছে এসে বলল। সাদিকা, মা, বাবা কোথায়? সার্জিনা কোনো উত্তর দিতে পারল না। সাদিকা আবার বলল। সাদিকা, বাবা কি আমার সঙ্গে খেলতে যাবে না? সার্জিনা মেয়েকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল। সার্জিনা, তোমার বাবা অনেক দূরে চলে গেছে মা। সাদিকা, বাবা কি আবার আসবে? সার্জিনা চোখের পানি লুকিয়ে বলল। সার্জিনা, না মা, বাবা আসবে না। সাদিকা তখন মায়ের বুকে মুখ লুকিয়ে কাঁদতে লাগলো। বাইরে আবার বৃষ্টি শুরু হলো। সার্জিনা জানালার দিকে তাকিয়ে মনে মনে বলল। সার্জিনা, শফিকুল, মনে আছে আমাদের প্রথম দেখা হয়েছিল বৃষ্টির দিনে? তুমি সেদিন আমাকে তোমার ছাতা দিয়েছিলে। আমি জানতাম না সেই ছাতা নিচে দাঁড়ানো মানুষটি একদিন আমার পুরো পৃথিবী হয়ে যাবে। তার চোখ বেয়ে পানি পড়তে লাগলো। সার্জিনা, তুমি বলেছিলে আমার চোখে কখনো পানি আসতে দেবে না, অথচ আজ তোমার কারণেই আমার চোখের পানি থামছে না, বৃষ্টি পড়তেই থাকল। সার্জিনা সাদিকাকে বুকে নিয়ে জানালার পাশে বসে রইল। যে বৃষ্টি তাদের ভালোবাসার শুরু করেছিল সেই বৃষ্টি একদিন তাদের ভালোবাসার শেষ সাক্ষী হয়ে রইল। বর্ণনাকারী, কিছু ভালোবাসা শেষ হয়ে যায় না, মানুষ চলে যায় কিন্তু তার দেওয়া ভালোবাসা থেকে যায়। শফিকুল চলে গেছে কিন্তু সার্জিনা আর সাদিকার হৃদয়ে সে আজও বেঁচে আছে। আর প্রতি বর্ষার দিনে বৃষ্টি নামলেই সার্জিনার মনে পড়ে সেই প্রথম দিন একজন অচেনা ছেলে তাকে ছাতা দিয়েছিল। সেদিন সে জানত না সেই ছেলেটি একদিন তার জীবনের সবচেয়ে বড় ভালোবাসা হবে, আর সেই ভালোবাসার শেষ স্মৃতি হয়ে থাকবে। একটি বৃষ্টি ভেজা রাত। সমাপ্ত।